নেয়নি এখন নেয়নি। আরে ও পাশে যাওয়া যাবে না, গেলে ওইদিকে যেতে হবে। মাছ না গেলে কি করবো? বড় মাছ আমি তো ওই পাশে চলে যাবি, এদিকে যেন আসিস নে। যান না, কোনো অসুবিধা নেই, সাবধানে। নতুন মাছ না নতুন মাছ না, পুকুরি ঠেলা মাছ। ঠেলা মাছ না, তাই চাষ করেছে পুকুরি ঠেলা মাছ, পুকুরি মাছ। সামনে লোক গেলি হয়, দুজন যাক না। আর যেও না, ওইখানে দাঁড়া, আর যেও না, ওদিকে যদি পাইবে আর যেও না। আর গাড়ির তলায় মেন বলে মনে হচ্ছে সেরকম লাগলো, যার জন্য মানে টান না এত না ওই মাথা তুলে তো গাড়ির তলায় সেরকম দেখা। আস্তে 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 নতুন মাছ, নতুন মাছ মানে বড় জায়গার মাছ তো, বড় জায়গার মাছ তো, তাহলে খুব জলঘরের মাছ, বহুত বড় জায়গার যে মাছ তো। বাদা ভালো আছে। হ্যাঁ জিও জিও না পুকুরি মাছ না, ওই ছাড়া মাছ না, ছাড়া মাছ এত বড় ছিল। ছোট 3.5 হয়ে যাবে, 3.5 না 4.5 চারেরও তো ঘুরে যাবে। হ্যাঁ 4 কিলো উপরে হবে। 4 কিলো হবে। 4 কিলো 300 হবে। তোর মারা 4 কিলো মারা না তো, এটা ভেঙে যাবে, ল্যান্ডিংটা ভেঙে যাবে আর কি। আপনার টাকা বাড়ি চলে যাচ্ছে আমি।